তো আজকে হচ্ছে আরেকটা শনিবার, অনেক দিন বাদে আমরা ব্লগ করছি কারণ মাঝখানে সবাই অসুস্থ ছিল। তো যেই সবাই সুস্থ হয়েছে আবার আমরা বেরিয়ে পড়েছি টুয়ার্ডস নেক্সট ডেস্টিনেশন। এই যে এরা দুজন অসুস্থ ছিল, মেইন ব্লগার্স এরা। তো আজকে আমরা যাচ্ছি হলো ইন্টারস্টেট, মানে আমরা ব্যাঙ্গালোর ছেড়ে কর্ণাটকা ছেড়ে চলে যাচ্ছি তামিলনাড়ুতে একটা শর্ট ডে ট্রিপ করতে। আর আমরা তিনজনই আছি, মানে বাচ্চা অ্যালাউড না, বয়স্ক অ্যালাউড না, মানে হতে চলেছে একটা অ্যাডভেঞ্চারাস ট্রিপ। কোথায় যাচ্ছি চলো আগে আগে দেখতে থাকো। আমরা এখন দাঁড়িয়েছি হোসুরে ক্যাশ উইথড্র করার জন্য, কারণ যেখানে যাব সেখানে ইউপিআই পেমেন্ট নাও হতে পারে। তো এটা হচ্ছে হোসুর, দাঁড়াও তোমাদের একবার হোসুরটা দেখায়। হোসুর সিটি মানে কালেক্টর অফিস, আর এটা হচ্ছে হোসুরের, দেখা যাচ্ছে না বাট এটা হচ্ছে গভর্নমেন্ট হসপিটাল, মানে এটা হচ্ছে সিটিটা। কালেক্টর অফিস, যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস সব এখানেই হোসুরে। খুব সুন্দর জায়গাটা, আমি তো প্রথম আসলাম। ডেভেলপড, প্রপারলি ডেভেলপড, সুন্দর, খুবই ভালো, সব কিছুই আছে অ্যাভেলেবেল। তো এখন তো হোসুরে প্রচুর রিয়েল এস্টেট হচ্ছে, নতুন নতুন বিল্ডার্স, পুরনো বিল্ডার্স। আমরা আগে যখন ইনিশিয়ালি ফ্ল্যাট দেখতাম তখন ভাবতাম যে হোসুর কেমন হবে, বাট দেখে তো আমার বেশ ইমপ্রেসিংই লাগলো, বেশ সব কিছুই আছে। বাট হ্যাঁ, ব্যাঙ্গালোর থেকে অনেকটা দূরে, ইটস নিয়ার টু তামিলনাড়ু, তো এটাই একটা ডিসঅ্যাডভান্টেজ। বাট তাছাড়া ফেসিলিটি ওয়াইজ সবই পাওয়া যাবে এখানে। রাস্তাটা বেশ ভালো, মানে জাস্ট জিগজ্যাগ যাচ্ছি আমরা। কিছু দেখা, আমরা অনেকটা নিচুতে, আর এই যে গাছগুলো এত বড় না, পাহাড়টাই দেখা যাচ্ছে। কি দারুণ না, দুর্দান্ত। লোকে আমরা এতদিন কেন আসি না, আমরা এতদিন কেন আসি না? তোকে অনেকদিন বলেছি চল হোগেনাক্কাল। আমি তো অনেকদিন হোজেনাক্কাল যাওয়ার পথেই আমরা, ওটা বাসন ধোয়ার, আমরা খেতে এসেছি। দাঁড়াও, राइस, ये राइस है ना? बिरयानी, बिरयानी हाउ मच? कितना है प्राइस? वाह, लोकल बिरयानी। আর এখানে হবে চিকেন, আর ওইখানে দুটো হাঁড়িতে, একটাতে আছে ডাল, একটাতে চিকেন কারি। এই যে চিকেন রান্নাটা দেখাচ্ছি, দাঁড়াও। ग्रीन चिली है, বাহ, সব দিয়ে দিল। এবার রান্নাটা হবে। কেমন তোদের খাবারটা কেমন? আরেক পিস আছে, সবাই ভীষণ এনজয় করে খাচ্ছে। एक पीस चिकन दो यहाँ पे बिरयानी का एक्स्ट्रा दे देंगे, एक्स्ट्रा पैसा दे देंगे, एक 1 चिकन पिस। हाँ, আমার থেকেও নে না। কেমন খেতে, রিভিউ দে। ভালো, দারুণ, এত সুন্দর নেচারের মধ্যে বসে খাওয়াটাই একটা অসাধারণ। কি কি দিয়েছে? বা ভালো পিস চিকেন দিয়েছে, রাইসগুলো ভালো, বেশ ভালো। 2 পিস চিকেন ছিল গো। যাক, তো আমরা এই হোগেনাক্কালে এন্ট্রির সময় কাবেরি ওয়াইল্ড লাইফ ওয়াটারফল স্যাংচুরি এরকম কিছু একটা জায়গায় দিয়ে ঢুকলাম। তো সেটার একটা টোল লাগলো, টোল না কি যেন, এন্ট্রি ফি, সেটা 50 টাকা, ঠিক আছে। আর এখন বাজে 1:35। আমরা স্টার্ট করেছিলাম 10:30। মাঝখানে একটা জায়গায় একটুখানি রেস্ট নিয়েছিলাম 5 মিনিট, তারপরে খেলাম 15-20 মিনিটে। তো এই হচ্ছে ট্রাভেল টাইম। হোসুর দিয়ে আমরা আসছি, পৌঁছে আমি বলবো কতক্ষণ টোটাল লাগলো, আর ফেরার টাইমে কত কম টাইম লাগছে। একটা জায়গা, মানে একটা
স্পট বলা যেতে পারে। হ্যাঁ যাচ্ছি। পাতি কাবেরী নদী যেখান যেখান দিয়ে পেরেছে বয়ে গেছে। এই পার ওপার যাচ্ছে। ನಾಳೆ ಏನು ಗಾಡಿಗಳೇ ಇದು ಕೊಟ್ಟದ ಅಪ್ಪನ ಬಂಡ ಬಟ್ಟೆ ಬಂದ್ರ ಮಸಾಜ್ ಮಾಡ್ತಾರಾ ಮಸಾಜ್ ಆಯಿ ಮಸಾಜ್ नो नो मसाज नहीं मिलती मैम ऐसा इधर से अलाउड नहीं। বেশ ভালো একটা জায়গা, সবাই এখানে এসে আড্ডা ফাড্ডা মারছে। এরা সব লোকাল অ্যাকচুয়ালি। আর এদিকে এই দিক থেকে ওই পারে গেল, এটা ক্রস করলো এতে করে। বেশ ভালো বিজনেস শুরু করেছে। কাবেরীতে কাবেরী ফরেস্ট ডিপার্টমেন্টে এন্ট্রি টাইমে 50 টাকা দিলাম, যার টোকেন আপনাদের সাথে দেখানো। নেক্সট এইখানে জাস্ট হোগেনাক্কালে ঢোকার সময় আবার একটা 50 রুপিসের ওরা ফরেস্ট ডিপার্টমেন্টের ট্যারিফ কাটলো, যেটার কোনো বিল দিল না, নেই ওটা ডিরেক্টলি মানে কাউন্টার না, ওরা পকেটেই ঢোকালো দেখা গেল। আবার এখন হোগেনাক্কালে ঢোকার সময় লোকাল মানে এরা হয়তো নৌকোগুলো চালায়, ওদের পার্কিং এর একটা 30 টাকা না কত টাকা কাটলো, 100 টাকা কাটলো, মানে 200 টাকা মানে এমনি কেটে নিল জাস্ট। তো এইটা একটু কেয়ারফুলি যদি ডিল করতে পারেন তো খুব ভালো। মানে একটাই মানে ভাষাটা জানতে হবে। একটাই এদের শুরুতে ছিল যেটা আপনাদের বিল দেখালাম, দ্যাট ইজ দ্য অনলি ভ্যালিড ওয়ান। এরপরে একটাও ভ্যালিড না, মানে কোনো কিছুর বিল নেই এবং কোনো কিছু অথেন্টিকেটেড না, না কিছু বিল নেই। গেট পাস যেটা আছে তো বি কেয়ারফুল, এখানে মানে ফ্রড আছে। ঢুকে গেলাম, পার্কিংটা 500 মিটার্স আগে, মানে ফলসের বলছে 500 মিটার আগে। তো জানি না এখন আমরা হাঁটছি কতটা। তো এখানে একটুখানি দালালি চলে আর কি, মানে সব কিছুতেই। যে ব্লু জামা পরে কিছু লোকজন আছে, সারাই পুরো ব্যাপারটা হ্যান্ডেল করছে, যার থেকে যেমন পারছে টাকা নিচ্ছে, যাকে যেমন পারছে বোকা বানাচ্ছে। এটাই হচ্ছে ঠান্ডা কি রে। তো দাঁড়া দেখাচ্ছি, এই দেখো। তো এই হচ্ছে ডেস্টিনেশন। আমরা হ্যাঁ এটা স্টার্টিং, আমরা এখনো স্টার্ট করিনি। কেমন লাগছে? আমরা এখনো স্টার্ট করিনি। হ্যাঁ টাকার একটা খাই আছে, এই দেখো। তো হ্যাঁ বেশ ইন্টারেস্টিং ব্যাপারটা। রাইড স্টার্ট হয়ে গেছে আমাদের। এই হ্যালো, একজন তো রোদে পুড়ছে, একজন এখনো লাইফ জ্যাকেটের বেল্ট লাগাচ্ছে, আর আমি একদম রোদের মধ্যে বসেছি। দারুণ এক্সপিরিয়েন্স। দাঁড়াও তোমাদের উপর দিকে দেখাচ্ছি। দারুণ জলটা দাও ঠান্ডা। লাল হয়ে গেছি পুরো। কেমন লাগছে এদিকে বল। হ্যালো, দারুণ দারুণ। এখানে দেখ, এখানে দেখ, গোল গোল ঘুরছি। এই দেখো এখানে আবার বোটটা আমাদের চেঞ্জ হলো, মানে এখানে আমরা আরো একটু ডাউনে যাব। তো এই বোট চেঞ্জ হচ্ছে, এই যে বোটগুলো নিয়ে আসছে মাথায় করে, দিয়ে চেঞ্জ করছে। কি সুন্দর দৃশ্যটা। সব এগুলো বোট উল্টানো আছে যে। আর এই দেখো এবার আমরা ওই ওয়াটারফলস এর দিকে যাচ্ছি। ওখানে তো একদম নর্মাল জল ছিল, একদম প্লেন ল্যান্ড যাকে বলে। এবার আসল যেখানে আমরা দেখি গ্র্যান্ড ক্যানিয়ন বলে যেটা, সেরকম এক্সপিরিয়েন্স। তো এই হচ্ছে ভিউটা, এ দেখো। ওয়াও, দারুণ দারুণ। আমাদের ইন্ডিয়াতে কত বিউটি আছে না। ওয়েস্ট বেঙ্গলে তো সুন্দর সুন্দর জায়গা আছে, সাউথেও কি সুন্দর সুন্দর সব জায়গা। হ্যাঁ আমার অবস্থা দেখাচ্ছি, দাঁড়াও। কিনলাম আমি, এত গরম, সেই আমাদের গামছা কিনতে আমি বাধ্য হলাম, এত গরম এত রোদ। দাঁড়াও দেখাচ্ছি, ওই নিচটাতে যাব। কি খুব সাবধান।
মোবাইলটা আমরা এই বোটটাতে যাব, এইটাতে, এই বোটে যাব আমরা। এই যে বোট ম্যান আগে যা তুই দেখি। এই আসছে, প্রচুর জল, আমি জানি না মানে কি করে জলে উঠবো আর আমি কি করে এই অভিজিৎ উঠছে। তোর এরকম, হ্যাঁ, দারুন দারুন দারুন। ওয়াও ওয়াও ওয়াও, ছাতাটা নিয়ে এলে হতো। এই যে এখানে পাওয়া যাচ্ছে ফিশ ফ্রাই, একদম গরম গরম তাজা মাছ ভেজে ফ্রাই করে দিচ্ছে। এখান থেকে তুলছিল একটু আগে মাছগুলো। এখান থেকেই মাছ তুলছে এবং এখান থেকেই তুলে ভেজে দিচ্ছে। আমরা আর খাচ্ছি না কারণ অনেক মশলাদার হয়ে যায়। দারুণ এনজয় করছি। আমাকে নিচ্ছেই না ফোনে, কেউ রেকর্ডই করছে। এই আমার পিছনে পুরো 30 টাকা করে বলছে শশা এখানে ফ্লোটিং মার্কেটে। বেশ ভালোই বেড়া শুরু করেছে ব্যবসাটা আর কি। যাই হোক ভালো। এটা দেবে না? এই হচ্ছে টপ ভিউ, দেখো আমরা এগুলো সব ঘুরে আসলাম। তো বলছে এটা নাকি সিজন না, আরও 1-2 মাস বাদে প্রচুর ওয়াটারফলসগুলো যখন স্টার্ট হবে তখন আরও ভালো লাগবে। তো আমরা বাড়ি ফিরে গেছি 7টার সময়, এখন বাজে 8:45। একটু রেস্ট নিয়ে সেকেন্ড অ্যাক্টিভিটি স্টার্ট হয়ে গেছে আমাদের। সেকেন্ড অ্যাক্টিভিটিটা হচ্ছে এই যে ফিশ, এটা কি? পমফ্রেট ফিশ ফ্রাই, পমফ্রেট তাওয়া ফ্রাই। দুটো পমফ্রেটে তাওয়া ফ্রাই হচ্ছে। কারা কারা করছে? এই যে চেরি আর পাপা ফিশ ফ্রাই করছে। চেরি, এটা কি মাম্মা? এটা কি? এটা এটা কি? এটা কি? এটা কি গো? লজ্জা পাচ্ছে, আজকাল খুব বলতে শিখেছে ফিশ ফিশ। আমাদের শর্টস গুলো দেখলে তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, পিস। ফিশ বলতে পারেন না, বলে পিস ফিশ। ওই যে বলছে ফিশ পিস। এই দে দে, ওর মাছটা হচ্ছে খুব ফেভারিট। মাছ দেখলেই বলে হাম হাম হাম, ফিশ ফিশ। চলো আজকের ব্লগটা আমরা এখানে এন্ড করছি। খুব টায়ার্ড হয়ে গেছি, আর ওইখানে তো সাংঘাতিক গরম ছিল, পুরো ট্যান, মানে খুব ভালো এনজয় করেছি, সাথে খুব গরম ছিল, সব মিলিয়ে ভালোই এনজয় করেছি। এখানে এসে এখন রাতে আমাদের এই ফিশ ফ্রাই, ওখানে তো দেখালাম ফিশ ফ্রাই আছে কিন্তু খাওয়া হয়নি, তো বাড়িতে এসে আমরা ফিশ ফ্রাই খাচ্ছি। কি মাম্মা? হাম হাম? হ্যাঁ মাম্মা। তো উইকেন্ডে এখন বাবাকে পেয়েছে, এখন হ্যাঁ ওই যে বাবাকে এখনো ছাড়বে না, সব জায়গাতেই বাবার সাথে সাথে। কি দেখো রান্না করছে। চলো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি। টাটা, বাই বাই। টাটা চেরি, টাটা বলে দাও সবাইকে। বলো টাটা। ওইদিকে তাকিয়ে, এদিকে এখানে বলো, এখানে বলো, এখানে সবাই চলে। হ্যাঁ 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 হ্যাঁ, টাটা টাটা টাটা। টাটা টাটা টাটা। চেরি আজকে ক্লোজ করবে। বাই।